আসসালামু আলাইকুম। বুশরা কিচেনে আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। যদিও করোনার জন্য দেশের পরিস্থিতি তেমন ভালো নেই, কিন্তু তবুও সবাই সতর্ক থাকবেন এবং বাসা থেকে কম বের হওয়ার চেষ্টা করবেন। আর সবার জন্য অনেক অনেক দোয়া রইল, আর আপনারা সবাইও আমার জন্য দোয়া করবেন। আজকে আমি তৈরি করব প্যান পিৎজা, আর এর জন্য আমি প্রথমে পিৎজার ডোটি তৈরি করে নেব। চলুন দেখে নিই কী কী লাগছে। ময়দা 2 কাপ, অলিভ অয়েল 2 টেবিল চামচ, একটি ডিম, 1 কাপ কুসুম গরম দুধ, 2 চা চামচ ইস্ট, হাফ চা চামচ লবণ অথবা আপনার স্বাদ মতো, আর হাফ চা চামচ চিনি। আমরা কুসুম গরম দুধটির সাথে ইস্টটি মিক্স করে নেব। এরপর বড় একটি বাটি নিতে হবে। এক এক আমি সব উপকরণ ঢেলে নিচ্ছি। ডোটি 8 থেকে 10 মিনিট ভালোভাবে মেখে নেবেন, তাহলে পিৎজা সফট এবং ভালোভাবে ফুলবে। ডোটি ভালোভাবে মেখে নেওয়ার পর এরকম ঢাকনাযুক্ত একটা বাটি অথবা প্লাস্টিক র্যাপার দিয়ে উপরে অলিভ অয়েলটা দিয়ে 1 থেকে 1.5 ঘন্টার জন্য চুলার পাশে মুখ বন্ধ করে রেখে দিতে হবে। 1 ঘন্টা পর আসলাম, দেখুন ডোটি একদম পারফেক্টভাবে ফুলেছে। এখন এর ভিতরে হাওয়াগুলো আমাদের বের করে দিতে হবে। ডোটা আমি আরেকটু মেখে নিয়ে প্যানে নিয়ে নিব। অনেকে চাইলে এটাকে বেলেও নিতে পারেন, কিন্তু আমি হাত দিয়ে মেলে দিচ্ছি। এরপর আমি অতিরিক্ত যাতে ফুলে না উঠে মাঝখানে, সেজন্য কাঁটা চামচ দিয়ে এমন করে দিতে হবে। তারপর আমরা দিয়ে দিব পিৎজা সস। আপনারা চাইলে বাইরের পিৎজা সস দিতে পারেন। আমি সাইডেও হালকা করে সসটা লাগিয়ে নিচ্ছি। যেহেতু আমরা এটা চুলায় বেক করব, সেহেতু এটা উপরে কালারটা আসবে না, তাই সসটা দেওয়ার কারণে কালারটা সুন্দর আসবে সাইডে। কিন্তু আমরা ওভেনে করলে বাইরে না দিলেও হয়। আর অথবা চাইলে আপনারা একটা ডিম ভেঙে ফেটে তার উপর সাইডে ব্রাশ করে দিতে পারেন। অফ ক্যামেরায় আমি চিকেনগুলোকে সয়া সস, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা আর গোলমরিচ গুঁড়ো দিয়ে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখানে 1 কাপ পরিমাণ মুরগির বুকের মাংস ছিল। মাংসটা আপনাদের যে যার ইচ্ছা মতো দিতে পারেন, চাইলে কেউ বেশি দিতে পারেন, চাইলে কেউ কম দিতে পারেন। আমি এখানে হাত দিয়ে ছড়িয়ে দিচ্ছি, আপনারা চাইলে স্পুন ইউজ করতে পারেন। এরপর আমি মজেলা চিজ দিয়ে দিচ্ছি। চিজটা আপনাদের পছন্দ মতো কেউ চাইলে বেশি দিতে পারে,
আবার চাইলে কম দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে। তবে পিৎজাতে একটু চিজটা বেশি হলে ভালোই লাগে। এরপর আপনাদের পছন্দ অনুযায়ী সবজি দিতে পারেন। আজকে আমার ক্যাপসিকাম ছিল না, সেজন্য বাসায় যা ছিল আমি তাই দিয়েছি। আপনারা চাইলে ক্যাপসিকামও অ্যাড করতে পারেন। আমি এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি রিং রিং করে, চাইলে আপনারা স্লাইস করেও দিতে পারেন। দিয়ে দিচ্ছি মাশরুম। তারপর দিয়ে দিচ্ছি টমেটো। এবং দিয়ে দিচ্ছি গ্রিন অলিভ। আপনারা ব্ল্যাক অলিভও দিতে পারেন, আজকে আমি গ্রিন অলিভ দিচ্ছি। আবার একটু চিজ দিয়ে দিচ্ছি। তারপর পার্সলে পাতা দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে অরিগানো দিয়ে দিচ্ছি। এরপর আমি এটাকে চুলায় একদম কম আগুনে 15 থেকে 20 মিনিট বেক করব ঢাকনা দিয়ে। আসছি 15 থেকে 20 মিনিট পরে। চলে আসলাম 18 মিনিট পর। দেখুন যথেষ্ট সফট হয়েছে। আর আপনারা বাসায় বানিয়ে একবার ট্রাই করবেন, আর অবশ্যই জানাবেন খেয়ে কেমন লাগলো।